আসসালামু আলাইকুম। পোলট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। তো এখন হচ্ছে বিকেলবেলা, দেখতে পাচ্ছেন যে আবহাওয়াটা কিন্তু আজকে মোটামুটি ভালোই ঠান্ডা আছে। দেখা যায় যে মেঘও আছে, আর পাশাপাশি হালকা হালকা বৃষ্টিও হয়েছে। দিনে গুড়ি গুড়ি বৃষ্টিও কিছুক্ষণ পরপর হয়েছে। তো আমাদের লাস্ট ডিম চেক দিয়ে দেয়া হচ্ছে সন্ধ্যার আগে আর কি। ডিম চেক দিয়ে আসা হয় একবারে, এই যে একেবারে তালা দিয়ে দিচ্ছে। আমাদের আলামিন দেখছে যে ডিম আছে কিনা। তো এমনিভাবেই ডিম চেক দেওয়া হয়। এ হচ্ছে আমাদের কারিম, বাড়ির পাশেরই ভাতিজা। তো সে এমনি শখের বশবর্তী হয়ে খামারে আসে, মুরগি মুরগি দেখে মাঝে মধ্যেই। তো এটাতে ডিম চেক দেওয়া শেষ। এখন আর কি এই খামার মানে আর কি এটা দরজা আটকে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। আর একটু পরে আর কি মানে ঠান্ডা বা গরমের যে পরিমাণ সেটা অনুযায়ী পর্দা টেনে দেওয়া হবে। আর হচ্ছে আমাদের সুপারভাইজার মঞ্জুর আলম বাচ্চু আঙ্কেল, যিনি কিনা ক্যামেরা থেকে পর্দার আড়াল হচ্ছেন। আসলে উনি সুপারভাইজার হলেও খুবই পরিশ্রমী, ওনাকে মোটামুটি কিছু বলা লাগে না। উনি নিজেই আর কি কাজে ব্যস্ত থাকেন, যে কোনো কাজ বলা ছাড়াই উনি নিজেই সেটাকে গুছিয়ে নিয়ে আসেন। আসলে এরকম সুপারভাইজার পাওয়া খুবই দুরূহ ব্যাপার। তো তো দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু বাতাস বোঝা যাচ্ছে। এই যে আমাদের যে পলিথিন যেভাবে কিনা নড়াচড়া করছে, বোঝা যাচ্ছে যে মোটামুটি ভালোই বাতাস আছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু পলিথিনটা নামিয়ে রেখেছি। আর যেহেতু আকাশে মেঘ আছে, কারণে কিন্তু একেবারে ঠান্ডা নেই, তবে বাতাস আছে। বাতাসটা যেন ভিতরে যেতে না পারে সেজন্য আমরা আর কি পলিথিনটা নামিয়ে রেখেছি। আর ভেতরের যে পর্দাটা আছে, পর্দাটা কিন্তু দেখা যায় যে এখনও পুরোপুরি টানিয়ে দেয়নি। একেবারে চতুর্পাশে কিন্তু পলিথিনটা নামানো, যাতে বাতাসটা না যায়। তবে দেখা যায় যে এই মুহূর্তে যদি একেবারে সম্পূর্ণটা পর্দা টেনে দেই, তাহলে কিন্তু ভেতরে যে গরম ভাবটা আছে সেটা কিন্তু বের হতে পারবে না। অর্থাৎ দেখা যায় যে এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে না, এজন্য যাতে ভেতরে দেখা যায় যে বাতাসটা প্রবেশ শুধু না করে, এইভাবে আমরা জাস্ট বাইরের পলিথিনটা, আমাদের যে সোনালি সুপার হাইব্রিড বাচ্চা, এই বাচ্চার খামারের বাইরের পলিথিনটাকে আমরা নামিয়ে রেখেছি, শুধুমাত্র বাতাস যাতে না যায় সেই কারণে। তো আপনারা অবশ্যই সঠিকভাবে তাপমাত্রা অনুযায়ী বা ভেতরের গরম ঠান্ডা সেটা বুঝে পর্দা বা পলিথিন এগুলোকে টাঙিয়ে দিবেন, যাতে করে মুরগির ঠান্ডা না লাগে। আসলে দেখা যায় যে যদি আপনার এই ব্রুডিং পিরিয়ড বা এই ছোট অবস্থাতে যদি ঠান্ডা না লাগে, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ মুরগিটা খুবই ভালো হয়। মুরগিটা দেখা যায় যে এর গ্রোথটা ভালো আসে। যদি তেমন একটা অসুখ বিসুখ না হয়, তাহলে কিন্তু মুরগির যেই গ্রোথ সেটা কিন্তু ইনশাল্লাহ এমনিই ভালো আসে। তো এই বিষয়গুলোকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে, এই আমাদের যে ডিমগুলো, এই যে এই পাশে যে ডিমের যে খামারটা আছে, এটা কিন্তু মূলত দেখা যায় যে সুপার হাইব্রিড। এটা হচ্ছে সোনালি সুপার হাইব্রিড, একেবারে অরিজিনাল সেটারই ডিম। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু দেখা যায় যে এটার 21 সপ্তাহ চলছে। আমাদের এই সোনালি সুপার হাইব্রিডটার কিন্তু 21 সপ্তাহ চলছে। আর সেক্ষেত্রে দেখা যায় যে এখন 15% করে ডিম আসছে। আলহামদুলিল্লাহ 15% করে ডিম আসছে। আর গতকালকে 13% এসছিল, আজকে হচ্ছে 15% আসছে।
তো আপনারা অবশ্যই দেখা যায় যে মুরগির ফার্মের ক্ষেত্রে খেয়াল রাখবেন যে আবহাওয়াটা যাতে একেবারে বেশি গরম বা ঠান্ডা না হয়, আর সেটা বুঝে কিন্তু পর্দা পলিথিন যেরকম ব্যবস্থা নেওয়া দরকার সেরকম ব্যবস্থাটা নেবেন। আর অবশ্যই আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ কমেন্টস উত্তর দিব অথবা ভিডিওতে উত্তর প্রদানের চেষ্টা করব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ মুরগির পালন সম্পর্কিত নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।